হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো গাইস, আমি চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কিছু কালারফুল টয় ইকুইপমেন্ট কালেক্ট করব গাইস। কালেক্ট করে দেন তোমাদেরকে ইন্ট্রোডিউস করব। আশা করি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লাগবে গাইস। তো গাইস চলো। ওয়াও গাইস, তো ফার্স্টেই পেয়ে গেলাম আমাদের নিউ কালেক্টিং বাস্কেট। ওয়াও, একটি বিগেস্ট ব্লু কালারের কালেক্টিং বাস্কেট। তো চলো আমি এটাকে নিয়ে নিলাম। এন্ড গাইস, চলো আমাদের ফার্স্ট ইকুইপমেন্টে কি রয়েছে দেখে নিই। ওয়াও গাইস, তো গাইস, তো ফার্স্টে আমি পেয়ে গেলাম একটি টার্জান রেসিং কার। ওয়াও গাইস, খুবই সুন্দর পিঙ্ক কালারের একটি টার্জান রেসিং কার গাইস, 4 হুইলার্সের। অসাধারণ একটি ভিগালস গাইস। ওয়াও, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে নাম্বার দেওয়া রয়েছে 6909 গাইস। ওয়াও, পিকনিক গাইস। চলো এটা আমাদের কার্টুন বাস্কেটে রেখে দিই। এন্ড ভিউয়ার্স, আর কি রয়েছে চলো দেখে নিই। তো গাইস চলো আমাদের নেক্সট বিগেলসটি কি রয়েছে দেখে নিই গাইস। ওয়াও গাইস, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমাদের ফার্স্ট বিগেলসটি একটি ডুয়াল ডেকার বাস। ওয়াও গাইস, পার্পল কালার কম্বিনেশন। ওয়াও গাইস, বিউটিফুল একটি ভিগালস, 4 হুইলার্সের গাইস। এন্ড ভিউয়ার চলো আর কি রয়েছে দেখে নিই। ওয়াও গাইস, গাইস দেখতে পাচ্ছ অসাধারণ একটি আইসক্রিম ভ্যান গাইস। ওয়াও, একটি আইসক্রিম ভ্যান। দেখতে পাচ্ছ অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে গাইস, খুবই সুন্দর লাগছে দেখতে আমাদের বিউটিফুল সুইট আইসক্রিম ভ্যানটি গাইস। এবার চলো নেক্সট কি রয়েছে দেখিনি গাইস। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা গাইস। ওয়াও ভিউয়ার্স, এরই সাথে সাথে আরেকটি একটি কনস্ট্রাকশন ভেহিকলস পেয়ে গেলাম আমরা গাইস। দেখতে পাচ্ছি একটি মিক্সার ট্রাক। ওয়াও, বিগেস্ট মিক্সার ট্রাক গাইস। অসাধারণ ইয়েলো কালার কম্বিনেশনের বিগেস্ট 4 হুইলার্সের সাথে। কত সুন্দর গাইস, দেখতে পাচ্ছ তোমরা সামনে দেখতে পাচ্ছ গাইস ফ্রন্ট আর বেকু রয়েছে। এটা হলো গাইস একটি মিক্সার বেকু, খুবই সুন্দর। ওয়াও, আমাদের কনস্ট্রাকশন ইকুইপমেন্টটি। তো চলো এটা আমাদের বাস্কেটে রেখে দিই গাইস। এন্ড নেক্সট কি রয়েছে দেখে নিই। ওয়াও ভিউয়ার্স, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এর সাথে সাথে আমরা একটি ইমার্জেন্সি ভিগাস পেয়ে গেলাম গাইস, একটি ফায়ার লেডার ট্রাক। ওয়াও, রেড কালারের 6 হুইলার্সের একটি ফায়ার লেডার ট্রাক গাইস, দেখতে পাচ্ছ। গাইস দেখতে পাচ্ছ অসাধারণ বিগেস্ট একটি ফায়ার লেডার ট্রাক গাইস, একটি ইমার্জেন্সি ভিগালস। চলো গাইস আর কি রয়েছে দেখেন। ওয়াও গাইস, এখানে আমি দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি কার রয়েছে গাইস। এটি হলো একটি কার্টুন কার, গ্রিন কালার কম্বিনেশনের একটি 4 হুইলার্সের কার্টুন কার গাইস। ওয়াও, অসাধারণ গাইস, দেখতে পাচ্ছি খুবই সুন্দর আমাদের কার্টুন কার। চলো আর কি রয়েছে দেখি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ গাইস খুবই সুন্দর একটি। ওয়াও, তো চলো আমরা ভালো করে এটাকে দেখিনি গাইস। গাইস দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি মিনি সাইজের ড্রাম ট্রাক রয়েছে। অসাধারণ গাইস, ব্লু কালারের 4 হুইলার্সের একটি ড্রাম ট্রাক। তো ভিউয়ার্স চলো আমাদের নেক্সট ভিডিওটিকে দেখে নিই গাইস। ওয়াও গাইস, তো সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি স্পাইডারম্যান কার রয়েছে গাইস, খুবই স্টাইলিশ একটি স্পাইডারম্যান কার, ইয়েলো কালার কম্বিনেশনে গাইস। দেখতে পাচ্ছ 4 হুইলার্সের, খুবই সুন্দর গাইস, দেখতে পাচ্ছ। ওয়াও গাইস, একটি স্পাইডারম্যান কার। চলো এটা আমাদের বাস্কেটে রেখে দিই গাইস।
তো গাইস আজকের আমাদের কালেকশন সেকশন এই পর্যন্ত ছিল। গাইস আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে।